আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম বকুলপুর সিজন 2 এর 462তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, 462তম পর্বে আপনারা দেখতে পারবেন এবার মতিনকে ভিলেন হিসেবে দেখা যাবে। কারণ মতিন এবার গ্রামে গ্রামে গিয়ে প্রত্যেকটি বাড়িতে গিয়ে বলবে যে এই উগান্ডার জন্য রুহি খারাপ হয়ে গেছে। রুহি তার ফুপুকে ঘর থেকে বের করে দিয়েছে এই উগান্ডার ইশারায়। কারণ উগান্ডাই রুহিকে এই বুদ্ধিটি দিয়েছে। উগান্ডা বলেছিল যে তুমি তোমার ফুপুকে যদি তোমার ঘর থেকে বের করে দিতে পারো তাহলে তোমার ফুপু ঢাকা চলে যাবে, আর এই সুযোগে আমি আর তুমি যখন ইচ্ছা তখনই দেখা করতে পারবো। আর এইসব কথা শুনে গ্রামের লোকরাও উগান্ডাকে ভুল বুঝতে শুরু করবে এবং এই মতিনের সাথে অ্যাড হবে সাত্তার সাহেব। সাত্তার সাহেবও বলে বেড়াবে সকল ভুলের মূল হচ্ছে এই উগান্ডার কারণে রুহি খারাপ হয়ে যাচ্ছে। যে কোনো মূল্যে উগান্ডার কাছ থেকে রুহিকে সরাতে হবে। আর অন্যদিকে সবাই বলবে ফুয়ারা যেন মন্টুকে তালাক দিয়ে দেয়। কারণ মন্টু যেহেতু আরও একটি বিয়ে করে ফেলেছে, অর্থাৎ মন্টু যেহেতু নোলককে বিয়ে করেছে, সেহেতু ফুয়ারার তো ওখানে আর কোনো জায়গা হবে না। আর এই কথা শুনে ফুয়ারা বলবে না, আমি মন্টুকে তালাক দিব না। কারণ আমি যদি মন্টুকে তালাক দিয়ে দিই তাহলে এই সম্পত্তির সকল ভাগ থেকে আমি বঞ্চিত হয়ে যাব। কারণ আমি চাচ্ছি সম্পত্তিগুলো আমি বড় ভাইকে দিয়ে দিতে। বড় ভাই এই সম্পত্তি নিয়ে কোনো একটা ব্যবসা করুক, কারণ বড় ভাইয়ের অবস্থা খুবই খারাপ যাচ্ছে। আর এই কথা শুনে সকলেই হ্যাঁ পোষণ করবে। সকলে বলবে হ্যাঁ, তোমার সিদ্ধান্তটি ভালো। তুমি যেহেতু মন্টুকে তালাক দিতে চাচ্ছ না, এটা খুব ভালো সিদ্ধান্ত। তো মন্টুকে আগে তুমি দেশে আসতে দাও। গ্রামে আসার পর তোমরা এই ব্যাপারটি নিয়ে আলোচনা করো। দূরে দূরে থেকে এই ব্যাপারটি নিয়ে কখনই সুষ্ঠু সমাধান হতে পারে না। এইসব কথা দিবাকে বলতে দেখা যাবে আগামী পর্বে। আর অন্যদিকে বোরহানকে দেখা যাবে বোরহান ফোনে তার এক বন্ধুকে বলবে, আরে মুসলিম সরকারের বেল নেই, এখন এই এলাকায় আমরাই রাজত্ব করব, তাড়াতাড়ি এলাকায় ফিরে আয়। এবং সে যখন ফোনে এই ধরনের কথা বলতে থাকবে তখন পেছন থেকে মুসলিম সরকার তার কপালে বন্দুক তাক করবে। আর এটি দেখে প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যাবে বোরহান, এবং বোরহানকে যখন দৌড় দিবে তখন মুসলিম সরকার বলবে দৌড় দিয়ে কোনো লাভ হবে না, যে আমার বিরুদ্ধে যায় তাকে আমি এই পৃথিবীতে বাঁচিয়ে রাখি না। তোর এত বড় কলিজা কীভাবে হলো? তুই আমার বিরুদ্ধে গিয়ে কীভাবে কাজ করিস? আসলে কথায় আছে না, নদী মরে গেল নদীর রেত কিন্তু থেকে যায়। তো আমি হচ্ছি সেই নদী। আমার আজকে ইলেকশনে আমি জয়লাভ করিনি, কিন্তু তারপরও আমার যে ক্ষমতা সেটা আমি কাউকে দিয়ে দেইনি। আমার ক্ষমতা আমার কাছেই রয়েছে। তোর এত বড় বুকের পাঠা কীভাবে হলো? তুই এত বড় কথা কীভাবে বলিস? আর এইসব কথা শুনে বোরহান মুসলিম সরকারের কাছে ক্ষমা চাইবে এবং ক্ষমা চেয়ে ওখান থেকে চলে যাবে আগামী পর্বে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।